এই কাকা এক প্যাকেট ব্যঞ্জন দেন। সিগারেট তো নিতেছো বাকি, তোর বাপের আমি কি কমু? আরে ওর বাপের কোয়েন কিছু একটা নিছে। আচ্ছা নেওয়ার কাম নে, আমার টাকা পাইলেই হইছে। চল হ্যাঁ তোরা এদিকে। কি ব্যাপার মুক্তার, তুমি ঠিক মতো স্কুলে আসো না কেন? মাস্টার সাহেব, মানুষ স্কুলে লেখাপড়া করে বড় হওয়ার জন্য, বেশি বেশি টাকা কামার করার জন্য। আমার বাপের কি কম আছে? আমি লেখাপড়া করে কি করবো? মাস্টার সাহেব স্কুলে দেয়া পুলাবন করে এবিসিডি শিখান। যান, যাই পুলাবন করে এবিসিডি শিখান। বেয়াদব কোথাকার, যাও সামনে থেকে যাও। বেয়াদব ফুলাফান। আব্বা আমার 2 লাখ টাকা দাও, আমি আইফোন কিনবো। আমার কাছে কোনো টাকা নাই। কি কও? 2 দিন আগে একটা বাইক কিনতে চাইছিলাম, বলছো টাকা নাই। আর এখন একটা আইফোন কিনতে চাইতেছি, হ্যাঁ বলতেছো টাকা নাই। আর তোমার তো সম্পত্তি কে খাইবো? তুমি মারা গেলে এই সম্পত্তি সব তো আমারই হইব। তাহলে তোমার দিতে সমস্যা কি? তোমারে কিছু না বলতে বলতে তুমি একেবারে মাথায় উঠে গেছো। তোমারে টাকা পয়সা দিতে দিতে তোমার আমি নষ্ট করছি, এই ভুল আমি আর করুম না। শোনো, একটা কথা সাফ সাফ বলে দিচ্ছি, শোনো, তুমি যদি আমার কথা মতো না চলো তাহলে তোমার আমি ত্যায্যপুত্র করে দেব। আর আমার এখানে যত সয় সম্পত্তি আছে সবকিছু এতিমখানায় দান করে দিয়ে আমি একদিক চলে যাব। আব্বা তুমি তোমার হেই আগের যেমনই পড়ে আছো। যার দুনিয়াতে বাবা নাই সে কি মারা গেছে? নো, তারা তো দুনিয়াতেই বেঁচে আছে। তুমি কি আমার ত্যায্যপুত্র করবা? আমি নিজেই তো এই বাড়ি থেকে চলে যাব। 2 দিন পরে তুমি ঠিকই আমাকে খুঁজতে যাবা। গুড বাই রুবেল সাহেব। শোন শোন, বাপের হোটেল থেকে বাইরে দেখ, দুনিয়াটা কত কঠিন। যাও চলে যাও। রুবেল সাহেব বাসা আছেন নাকি? আরে চেয়ারম্যান সাহেব যে, বসেন। শুনলাম আপনার ছেলের নাকি ত্যায্যপুত্র কইরা দিছেন। তো রুবেল ভাই ঘটনাটা কি সত্যি নাকি? না, রাগ করে 2টা কথা কইছি। আল্লাহ জানে পোলাটা কই কই ঘুরতাছে, না জানে কি খাইতাছে। এখন চিন্তা করতাছি, না পোলাটারে ফিরাই নিয়ে আমু। ও আচ্ছা ঠিক আছে। এই তুই একটু বাইরে যা। শোনো রুবেল মিয়া, তোমার ছেলেটা আদরে আদরে বাদর হয়ে গেছে। শোনো, তোমার একটা বুদ্ধি দেই। তুমি কইছো না তোমার পোলারে ত্যায্যপুত্র করে দিছো, তুমি তোমার সিদ্ধান্তে অটল থাকবা। আর আমি পুরো এলাকা ছড়াই দেবো, তোমার যত জায়গা জমি আছে সব এতিমখানায় দান করে দিছো। এই কথা যদি তোমার পোলায় শোনে, দেখবা তারের মতো সোজা হয়ে গেছে। তুমি শুধু তোমার জায়গায়